বন্ধুরা, এই অন্ধ লোকটি তার টাকা খুঁজতেছিল। পিছন থেকে দুটি ছেলে মেয়ে যাচ্ছিল ইন্টারভিউ দেওয়ার জন্য। তখন অন্ধ লোকটি তাদেরকে বলে টাকাগুলো খুঁজে দেওয়ার জন্য। আর তারা তখন অন্ধ লোকটি টাকাগুলো গুছাতে থাকে। টাকা গুছানো হয়ে গেলে তারা অন্ধ লোকটিকে অল্প কিছু টাকা দিয়ে দেয়, বাকি টাকাগুলো তারা রেখে দেয়। তারপর তারা অন্ধ লোকটিকে উঠায় ও ইন্টারভিউ দেওয়ার জন্য সেখান থেকে চলে যায়। এরপর তাদের সাথে যা ঘটলো তা দেখার আগে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তারা যখন ইন্টারভিউ দিতে যাচ্ছিল তখন একটি লোক এসে তাদেরকে বলে, তোমরা এই অন্ধ লোকটির টাকা কেন নিয়েছো? আমি এখন পুলিশকে কল করব। তখন মেয়েটি বলে, অল্প কিছু টাকা নিয়েছি, বাকি সবগুলো তাকে তো দিয়েই দিয়েছি। তারপর তারা লোকটির কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। ইন্টারভিউ দিতে গেলে তারা দেখতে পায় সেই ছেলেটি সেখানকার বস। এটি দেখে তারা দুজন অবাক হয়ে যায়। তখন ছেলেটি বলে, আমি তোমাদের ইন্টারভিউ আগেই নিয়েছি, তোমরা অসৎ ও লুভি, তাই আমার কোম্পানিতে তোমাদের চাকরি হবে না। আর তখন ওই লোকটিকে ডাকে এবং এদেরকে বের করে দেয় এবং লোকটিকে চাকরিতে জয়েন করে দেয়।